হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা হিমালয় কোম্পানির কপলেট কফ সিরাপের বাংলা রিভিউ করব। এই সিরাপটির কী কাজ এবং কোথায় পাবেন, কত দাম, কী কী ব্যবহার করলে সাইড এফেক্ট আছে বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে, কী ব্যবহারের ডোজ আছে বা কীভাবে খেতে হবে। চলুন ভিডিওটি শুরু করি। কপলেট কফ সিরাপটি একটি 100 ml এর কন্টেনারে আছে। এটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং করেছে দি হিমালয়া ড্রাগ কোম্পানি। এটা পুরোপুরি আয়ুর্বেদিক প্রপার্টি মেডিসিন এবং এই 100 ml এর দাম আছে আপনার 100 টাকা মাত্র। এই কফ সিরাপের এই হিমালয় কোম্পানিটি 1930 সাল থেকে ব্যবসা করে আসছে। কতদিনের স্টাবলিশড হয়েছিল 1930 সাল থেকে এটা কোম্পানি এটা। এবং এটা হচ্ছে উইথ হানি মধু অ্যান্ড ড্রাই ইরিটেটিং কফ অ্যান্ড অ্যালার্জিক কফ, শুকনো কাশি এবং অ্যালার্জিক কফের জন্য এটা বেস্ট ওষুধ। এবং এটা 25% মধু দিয়ে বানানো আছে, 25 ভাগ। চলুন আমরা এই সিরাপটির উপাদানগুলো দেখে নিই কী কী আছে। প্রতি 5 ml এর মধ্যে আছে এটা, যেমন মধু আছে, গুগলু আছে, কিছু অলিওগাম রোজিন এক্সট্র্যাক্ট আছে, দ্রাক্ষা, বিষ্ণুপ্রিয়া, জুফা, তুলসী, ভাসকা, জায়ফল, গজিহা, নেফলাসা, ত্রিফলা, বেদাঙ্কা, এসব বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। এগুলো সব আয়ুর্বেদিক প্রোডাক্ট, এগুলি সবের মধ্যে আছে। এবং এই সিরাপটির কাজ হচ্ছে, যাদের অত্যাধিক পরিমাণে শুকনো কাশি হচ্ছে, এমন কাশি হচ্ছে গলা ছিঁড়ে যাচ্ছে, গলা ধরে আছে, গলা ব্যথা আছে এবং বুকের মধ্যে একদম নিঃশ্বাসের চাপ হচ্ছে, প্রচণ্ড পরিমাণে কাশি, কিছু প্রোডাকশান হচ্ছে না বা গয়ের আসছে না, তখন এটা ব্যবহার করতে হয়। এতটাই কাশি হচ্ছে, মাথা ধরে আছে, সেই শুকনো কাশির জন্য বা অ্যালার্জিক কাশির জন্য এটা খুব বেটার একটা সিরাপ। এটা ব্যবহারের ডোজ বা নীতি হচ্ছে নিয়ম, যদি বয়স 10 বছর থেকে 15 বছরের মধ্যে হয় তাহলে 7.5 ml করে দিনে 3 বার খাবার পরে, এবং বয়স যদি 18 বছর হয় তাহলে 10 ml করে দিনে 3 বার খাবার পরে। বয়স যদি আপনার 5 বছর থেকে 10 বছরের মধ্যে হয় তাহলে 7.5 ml করে দিনে 2 বার খাবার পরে। বয়স যদি 5 বছরের নিচে হয়, অর্থাৎ 3 থেকে 5-এর মধ্যে হয়, তাহলে 2.5 ml করে দিনে 2 বার বা 1 বার, সেটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। এবং এটা 3 বছরের নিচে শিশুদের ব্যবহার করা উচিত নয় এই সিরাপটি। এবং এই সিরাপটি ব্যবহার করার সময় অবশ্যই ঝাঁকিয়ে নিতে হবে। এই সিরাপটি ব্যবহারের সেরকম কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া এই সিরাপটির মধ্যে নাই। এটা পুরোপুরি আয়ুর্বেদিক ফর্মুলেশনে বানানো আছে। এটা আপনারা নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই সিরাপটিতে। এই সিরাপটি দেখতে ঠিক গেট আপটা এরকম। এই সিরাপটি এরকম কন্টেনারের মধ্যে আছে। এটা ব্যবহার করার আগে অবশ্যই ঝাঁকিয়ে নিয়ে খেতে হবে। খুব সুন্দর একটা প্রোডাক্ট এই সিরাপটি। যাদের কাশি সর্দিতে ভুগছেন দীর্ঘদিন ধরে, তারা এটা ব্যবহার করতে পারেন। এটা আয়ুর্বেদিক সিরাপটি অনেকটা, যেমন অ্যালোপ্যাথিকে বিভিন্ন ধরনের সল্ট কেমিক্যাল থাকে, সেই জন্য খুব পার্শ্ব প্রতিক্রিয়া হয়, এবং আয়ুর্বেদিক সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়াটা খুব কম থাকে। এবং এই সিরাপটি ইন্ডিয়া এবং নেপালেতেই পাওয়া যায়, যেমন ফর সেল ইন ইন্ডিয়া অ্যান্ড নেপাল অনলি। এই সিরাপটা আপনারা ইন্ডিয়া এবং নেপালের যে কোনো রিটেল স্টোর এবং আয়ুর্বেদিক স্টোর বা মেডিকেল স্টোরে আপনারা পেয়ে যাবেন। এটা আপনারা ব্যবহার করে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। খুব সুন্দর এটাতে রেজাল্ট পেয়ে যাবেন, এবং ডোজটা ঠিকঠাক নিয়মে খাবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। বেশি ডোজ খেলে আপনার একটু মাথা ধরা আসতে পারে বা গাবমি ভাব আসতে পারে, তাছাড়া এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ভিডিওটি যদি আপনাদের উপকারে লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে যদি প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, এরকম নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। এবং আপনাদের যদি কোনো ওষুধ সম্বন্ধে কনফিউশন থাকে, যে কোনো অ্যালোপ্যাথিক আয়ুর্বেদিক মেডিসিনের প্রোডাক্ট সম্বন্ধে কোনো বুঝতে অসুবিধা হয়, তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুক। যে কোনো ওষুধ সম্বন্ধে ভিডিও আমি রিভিউ করে দেবো, আপনারা কমেন্ট বক্সে লিখবেন এই ট্যাবলেট বা ওষুধের সমস্যা হচ্ছে, বুঝতে পারছি না, লিখলে আমি সেটা কমেন্ট করুন, আমি সেটা ভিডিও ছেড়ে দেবো। ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য।